দিনের অবিরাম বৃষ্টিতে প্লাবিত উত্তর দিনাজপুর জেলার চোপড়া ব্লকের ভারত বাংলাদেশ সীমান্ত এলাকার একাধিক গ্রাম। জলবন্দী হয়ে পড়েছে এলাকার কয়েকশো পরিবার। মূলত ভারত বাংলাদেশ সীমান্ত এলাকার সড়ক পথে থাকা কালভার্টের মুখ বিএসএফ বন্ধ করে রাখায় গ্রামগুলি প্লাবিত হয়েছে বলে অভিযোগ গ্রামবাসীদের। উল্লেখ্য, চোপড়া ব্লকের কিংগাঁও গ্রাম পঞ্চায়েতের মির্জাগঞ্জ, দায়রাপাড়া, লালমনগঞ্জ, গোয়ালগঞ্জ সহ বিস্তীর্ণ এলাকা অতিবৃষ্টির জেরে জলমগ্ন। রাস্তার জমা জল ঢুকে পড়েছে বাড়িগুলিতেও, ফলে দৈনন্দিনের কাজ করতে গিয়ে সমস্যায় পড়তে হচ্ছে। এমনকি জলের তলায় চলে গিয়েছে বিদ্যুতের খুঁটিগুলি, যা থেকে দুর্ঘটনার আশঙ্কা করছেন এলাকার বাসিন্দারা। জল জমে মূল রাস্তার সাথে যোগাযোগ হয়ে পড়েছে বহু গ্রামের, ফলে সমস্যায় পড়েছে এলাকাবাসীরা। 3 দিন থেকে এরকম জল আমাদের এখান থেকে অনেক জলে একদম আমরা রান্না করতে পারি না। এখন খাবার ব্যবস্থা আমাদের কিছু নেই। এই বড় রাস্তাটা জাম হয়েছে, সেই জন্য জাম হওয়ার কারণে আমার এই গ্রামে অনেক জল জমে যায়। প্রশাসন থেকে কোনো উদ্যোগ নিয়েছে? না, নেয়নি এখনো। যদিও বিএসএফ এর দ্বারা সড়ক পথে থাকা কালভার্টের মুখ বন্ধ করে রাখার জন্যই এই কৃত্রিম বন্যা বলে দাবি বাসিন্দাদের। সীমান্তে থাকা কালভার্ট দিয়ে গবাদি পশু পাচারের কারণেই কালভার্টের মুখগুলি বন্ধ করে দেওয়া হয়েছে বিএসএফ এর তরফে। ফলে বৃষ্টির জল বেরোতে না পেরে জলের তলায় চলে গিয়েছে বহু গ্রাম। কালভার্টের মুখগুলি খুলে দিলেই কিছু সময়ের মধ্যেই জলস্তর নেমে যাবে বলেও দাবি গ্রামবাসীদের। অন্যদিকে দুর্গতদের সাহায্যার্থে প্রশাসনের তরফে কোনো ত্রাণের ব্যবস্থা না করায় রীতিমতো ক্ষুব্ধ স্থানীয় বাসিন্দারা। পরিস্থিতি এরকম থাকলে আন্দোলনে নামারও হুঁশিয়ারি দিয়েছেন ক্ষুব্ধ বাসিন্দারা। এখানে অনেক জল পড়ছে, এদিকে অনেক অসুবিধা হচ্ছে। আমাদের রান্না বান্না করার কোনো সুবিধা নেই, কোনো ব্যবস্থা এখনো পর্যন্ত নেওয়া হয়নি, কেউ আসেনি। এখন বর্ডার এরিয়াটা আছে, ওখানে জলটা ভালোভাবে পার হচ্ছে না। আমরা চাচ্ছি যে আমাদের সুবিধা হোক এখানে। যদিও কিংগাঁও গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান মকসুদুর রহমান জানিয়েছেন, সমস্যার সমাধানে জমা জল বের করার জন্য প্রয়োজনীয় উদ্যোগ নেওয়া হয়েছে। কয়েকটা পুলের কারণে পুলের মুখগুলো বন্ধ হয়ে গেছে, যার কারণে জলটা উপরে এসে কিছু মানুষের ঘর বাড়ি ডুবে গেছে। জেসিবি নিয়ে যাচ্ছি, গিয়ে মুখগুলো খুলবো, সন্ধ্যার মধ্যে জলটাকে নিকাশের ব্যবস্থা করবো। ইন্টারন্যাশনাল বর্ডার এগুলা, তো ওই ব্রিজগুলো যদি বন্ধ না করে তাহলে ব্লেকারগুলো স্মাগলিং করে ওই দিক দিয়ে। তার জন্য বিএসএফ এর সুবিধার্থে ওরা ব্রিজের মুখগুলো বন্ধ করে দেয়। আগামী দিনে হয়তো ওখানে একটা সুব্যবস্থা হবে জল নিকাশে। Rctv সংবাদ, চোপড়া।